হ্যালো ফ্রেন্ডস, এখন আমি মাধো কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের আবৃত্তি করছি। রায়বাহাদুর কিশনলালের শেকড়া জগন্নাথ, সোনার উপর সকল কাজই নিপুণ তাহার হাত। আপন বিদ্যা শিখিয়ে মানুষ করবে ছেলেটাকে, এই আশাতে সময় পেলেই ধরে আনতো তাকে, বসিয়ে রাখতো চোখের সামনে যোগান দেবার কাজে, লাগিয়ে দিত যখন তখন আবার মাঝে মাঝে ছোট মেয়ের পুতুল খেলার গয়না গড়াবার, ফরমাসেতে খাটিয়ে নিত আগুন ধরাবার, সোনা গলাবার কর্মে একটুখানি ভুলে চড়চাপটা পড়তো পিঠে, টান লাগাতো চুলে, সুযোগ পেলেই পালিয়ে বেড়ায় মাধো যে কোনখানে, ঘরের লোকে খুঁজে ফেরে বিথাই সন্ধানে। শহরতলির বাইরে আছে দিঘি সাবেক কেলে, সেইখানে সে জোটায় যত লক্ষ্মী ছাড়া ছেলে। গুলি ডান্ডা খেলা ছিল, দোলনা ছিল গাছে, জানা ছিল যেটায় যত ফলের বাগান আছে। মাছ ধরবার ছিপ বানাতো শিশু ডালের ছড়ি, টাট্টু ঘোড়ার পিঠে চড়ে ছোটাতো দরবড়ি। কুকুরটা তার সঙ্গে থাকতো, নাম ছিল তার বটু, গিরগিটি আর কাঠবেড়ালি তাড়িয়ে ফেরায় পটু। শালিক পাখির মহলেতে মাদর ছিল যশ, ছাতরগুলি ছড়িয়ে দিত করতো তাদের বশ। বেগার দেওর কাজে পাড়ায় ছিল না তার মতো, বাপের শিক্ষা নিবিষেতেই কুড়েমি তার যত। বড় লোকের ছেলে বলে গুমর ছিল মনে, অত্যাচারে তারই প্রমাণ দিত সকল ক্ষণে। বটুর হবে সাঁতার খেলা, বটু চলছে ঘাটে, এসেছে যেই দুলাল চাঁদের গোলা খেলার মাঠে। অকারণ চাবুক নিয়ে দুলাল এলো তেড়ে, মাধো বললে মারবে কুকুর, ফেলবো তোমায় পেরে। উঁচিয়ে চাবুক দুলাল এলো, মানল না কো মানা, চাবুক কেড়ে নিয়ে মাধো করলো 2-3 খানা। দাঁড়িয়ে রইল মাধো রাগে কাঁপছে থরো থরো, বলল দেখবো সাধ্য তোমার, কি করবে তা করো। দুলাল ছিল বিষম ভীতু, বেগ শুধু তার পায়ে, নামের জোরেই জোর ছিল তার, জোর ছিল না গায়ে। 10-20 জন লোক লাগিয়ে বাপ আনলো ধরে, মাধোকে এক খাটের খুঁড়োয় বাঁধলো কষে জোরে। বললে জানিস না কো বেটা, কাহার অন্ন ধারিস, এত বড় বুকের পাটা মনিককে তুই মারিস। আজ বিকেলে হাটের মধ্যে হিচড়ে নিয়ে তোকে, দুলাল স্বয়ং মারবে চাবুক, দেখবে সকল লোকে। মনিব বাড়ির পেয়াদা এলো, দিন হলো যেই শেষ, দেখলো দড়ি আছে পড়ি মাধো নিরুদ্দেশ। মাকে শুধায় একই কাণ্ড, মা শুনে কয় নিজে, আপন হাতে বাঁধন তাহার আমিই খুলেছি যে। মাধো চাইল চলে যেতে, আমি বললেম যেও, এমন অপমানের চেয়ে মরণ ভালো সেও। স্বামীর পরে হানল দৃষ্টি দারুণ অবজ্ঞার, বললে তোমার গোলামিতে ধিক সহস্রবার। ছেলে মেয়ে চলল বেড়ে, হলো সে সংসারী, কোনখানে এক পাটকলে সে করতেছে সর্দারি। এমন সময় নরম যখন হলো পাটের বাজার, মাইনে ওদের কমিয়ে দিতেই মজুর হাজার হাজার। ধর্মঘাটে বাঁধলো কোমর, সাহেব দিল ডাক, বললে মাধো ভয় নেই তোর, আলগোছে তুই থাক। দলের সঙ্গে যোগ দিলে শেষ, মরবি যে মার খেয়ে। মাধো বললে মরাই ভালো, এ বেইমানিচ্ছে। শেষ পালাতে পুলিশ নামলো, চললো গুতো গাতা, কারো পড়লো হাতে বেরি, কারো ভাঙলো মাথা। মাধো বললে সাহেব আমি বিদেয় নিলেম কাজে, অপমানের অন্ন আমার সহ্য হবে না যে। চললো সেথায় যে দেশ থেকে, দেশ গেছে তার মুছে, মা মরেছে বাপ মরেছে, বাঁধন গেছে ঘুচে। পথে বাহির হলো ওরা ভরসা বুকের আটি, ছেঁড়া শিকড় পাবে কি আর পুরনো তার মাটি।